চেয়েছিলাম শত কষ্টের মাঝেও একটু সুখটাকে খুঁজে নিতে, কিন্তু কষ্টের মেঘগুলো এত কালো যে শত চেষ্টা করেও সুখটাকে আর খুঁজে পেলাম না। সম্পর্ক বাঁচানোর দায়িত্বটা যদি একার হয়, তবে সেই সম্পর্ক না রাখা অনেক ভালো। ভালোবাসা হোক বা বন্ধুত্ব সম্পর্ক, টিকিয়ে রাখার জন্য বিশ্বাস জিনিসটাই শেষ কথা। ভালোবাসাটা এখন সবাই খেলা ভাবে, কেউ প্রয়োজনে আর কেউ চাহিদা মেটানো। ভুল করে মায়ায় জড়ানো যায়, কিন্তু ভুল করে মায়া থেকে বের হয়ে আসা যায় না। ভালো লাগাটা প্রেম, ভুলতে না পারাটাই ভালোবাসা। বাবা মারা যাবার পরে বেকার ছেলে আর অবিবাহিত মেয়ে, এরা যেন স্বজনদের কাছে অসহায় করুণা পাত্র হয়ে যায়। সব চাওয়া পাওয়া পূর্ণ হয় না, কিছু চাওয়া পাওয়া সারা জীবন অপূর্ণ থেকে যায়, চাইলেও পূরণ করা যায় না। তুমি যতটা দেবে ঠিক ততটাই ফেরত পাবে, সেটা ভালোবাসা হোক বা কষ্ট। কিছু মানুষ আছে যারা নতুন কাউকে পেলে আগের মানুষগুলোকে ভুলে যায়। কারো মন, কারো সম্মান, কারো বিশ্বাস, কারো ভালোবাসা, কারো দুর্বলতা, কারো জীবন, কারো দুঃখ, এগুলো নিয়ে কোনোদিন মজা করবেন না। কিছু মানুষ সচরাচর কারো সাথে খারাপ ব্যবহার করে না, আর যদি করে থাকে তা জেনে রাখবেন সে তাকে বাধ্য করেছে খারাপ ব্যবহার করার জন্য। প্রথমে অজুহাত, তারপরে ব্যস্ততা, তারপরে এড়িয়ে যাওয়া, কথা বন্ধ, এভাবেই শেষ হয়ে যায় অনেক সম্পর্ক। যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তুমি কখনো ভালো হতে পারবে না। বড় হয়ে গেছি, তাই মন খুলে কান্না করা বারণ। কিছু ইচ্ছে, কিছু সমস্যা, কিছু অবহেলা বেঁচে থাকার ইচ্ছেগুলোকে শেষ করে দেয়। কষ্ট তো তখনই হয়, কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায়। কারোর জন্য অপেক্ষা করার আগে বিচার করে নিও, যার জন্য অপেক্ষা করছো সেই মানুষটি তোমাকে কতটা চায়। হাজার ভুল করলেও শুধরে দেওয়াটাই হলো প্রকৃত ভালোবাসা, ছেড়ে যাওয়াটা হলো বেঈমানি। এখনো কিছু মেয়ে আছে যারা ছেলের অর্থ দেখে নয়, মন দেখে ভালোবাসে। বিষের চেয়েও বেশি বিষাক্ত হয় একটা মানুষের মিথ্যা অভিনয়। সব ছেলেরা শরীর খোঁজে না, কেউ কেউ একটু ভালোবাসা পেলেই নিজের সবটুকু বিলিয়ে দিতে পারে। সোজা হিসাব, যে আমার জন্য আমি তার জন্য, যে আমার জন্য না আমিও তার জন্য না। কাউকে মনের ক্ষত স্থানটা দেখাতে নেই, কারণ মানুষের কাছে মলম না থাকলেও ছেটানোর জন্য লবণ থাকবেই। জীবনে হাসি খুশি থাকতে চাইলে লোকের ফালতু কথায় কান দিও না। পেয়ে হারানোর চেয়ে একেবারে না পাওয়াটাই শ্রেয়। ভুলতে চাইলে অনেক আগেই ভুলে যেতে পারতাম, হাজারো কারণ ছিল ভোলার মতো। শুধু ভালোবাসি বলেই আজও আঁকড়ে ধরে আছি। যে মানুষটা আমার সাথে 2 মিনিট কথা না বলে থাকতে পারতো না, চার্জ শেষ হয়ে গেলে বলতো চার্জে দিয়ে কথা বলো, সেই মানুষটা আজ আমার সাথে দিনের পর দিন কথা না বলে থাকে। আজব দুনিয়া। কারো অবুঝ ভালোবাসাকে অবহেলা করো না। হয়তো তুমি জিতবে, কিন্তু চিরদিনের জন্য এমন একজনকে হারাবে যে নিজের থেকেও অনেক বেশি ভালোবাসে তোমাকে। কেউ আমার সঙ্গে মিথ্যা বলেছে, এই জন্য আমি হতাশ নই, বরং আমি এই কারণে হতাশ যে এখন থেকে আমি আর তাকে বিশ্বাস করতে পারবো না। যে ঘরে মা দুঃখী সে পরিবারে সুখ আসে না, যে ঘরে মেয়ে দুঃখী সে পরিবারে শান্তি আসে না, আর যে ঘরে স্ত্রী দুঃখী সে পরিবার থেকে কখনো দরিদ্রতা যায় না। বিশ্বাস রাখো, রব কিছু ছিনিয়ে নিলে তার চেয়ে দ্বিগুণ বেশি ভালো ফিরিয়ে দেয়। বৃষ্টি শুধু আকাশ থেকেই ঝরে না, প্রতি রাতে কারো না কারো চোখ থেকেও ঝরে। স্বামী সুখের দিন একলা কাটিয়ে দেয়, কিন্তু দুঃখের দিন স্ত্রীর কথা অবশ্যই মনে করে। আর স্ত্রী দুঃখের দিন একলা কাটিয়ে দেয়, কিন্তু সুখের দিন স্বামীর কথা অবশ্যই মনে করে। যে মেয়েগুলো কথায় কথায় রাগ দেখায়, দেখবেন এক সময় তারাই লক্ষ্মী বউ হয়। অনেকক্ষণ রাগ করে বসে থাকার পর মনে পড়ল, আমার তো রাগ ভাঙানোর মতো কেউ নেই। হাত ধরলে সারা জীবনের জন্য ধরবে, কারণ মানুষটার সাথে জীবন পার করতে হবে, রাস্তা না। রাগী মানুষগুলো সব দিক থেকেই পারফেক্ট হয়। এরা যেমন শাসন করতে জানে, আবার ভালোবাসতেও জানে। দায়িত্ব শব্দটা বড়ই অদ্ভুত, যে পালন করে
সে নীরব থেকেও দোষী। আর যে কোনোদিনও এটা পালন করেনি সে লম্বা জ্ঞান দেয়। মরে যাওয়া মানুষের মায়া কাটানো যায়, কিন্তু ছেড়ে যাওয়া মানুষের নয়। আপনার জীবনে আসা কোনো দিনকে কখনো দোষ দিবেন না। একটা ভালো দিন হয়তো আপনাকে আনন্দ দিবে, কিন্তু আরেকটা খারাপ দিন আপনাকে দিবে অভিজ্ঞতা। পাল্টায় যখন ব্যবহার, বুঝে নিতে হবে শেষ তোমার দরকার। অভিমানগুলো বাড়িয়ে দিলে একটা সময় অভিযোগ হয়ে যাবে। অভিযোগ বেড়ে গেলে যে কোনো মুহূর্তে সম্পর্ক নষ্ট হবে। অবশেষে বুঝতে পেরেছি, জীবনে যাদের সবচেয়ে বেশি বিশ্বাস করেছি আর ভালোবেসেছি, তারাই সবচেয়ে বেশি ঠকিয়েছে আর কষ্ট দিয়েছে। বেঈমান আর স্বার্থপর লোক কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বুঝবে না। নিজের ভালোবাসার মানুষকে অন্য কারো পাশে দেখার কষ্ট পৃথিবীর সব কষ্টকে হার মানায়। যে অভিমান বুঝতে পারে না সে ভালোবাসা কি করে বুঝবে, আর যে ভালোবাসাই বুঝে না সে কি করে ভালো রাখবে। বিশ্বাস ছিল, পরে বুঝলাম ওটা আমার ভুল ছিল।